So guys, welcome back to our channel ronmadhuvlogs. আমি রণবীর, আমি মধুমিতা। ওয়েলকাম টু আ নিউ ফ্রেশ Vlog. এক্সাইটিং ব্লগ। যাই হোক, আগের ভিডিওটাতে আমি ছিলাম না, আবার আমি উদয় হয়ে গেছি। তো আজকে আমরা যেখানে এসেছি, আজকে 14ই ফেব্রুয়ারি। সবার আগে তোমাদের সবাইকে জানিয়ে দিই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। একদম সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই নিজের ভালোবাসার মানুষের সাথে এখন রাত্রিবেলা রাতটাকে খুব ভালোভাবে কাটাও। সারা দিনটা আশা করি খুব ভালোভাবেই কাটিয়েছো। হ্যাঁ, আমি নাটা আবার একটু দেখাই যাচ্ছে না। তো আজকে আমরা যেখানে এসেছি সেটা কোনো খাবার ভিডিও হবে না, এটা ঘুরতে এসেছি। সবসময় খেলে হবে, একটু ঘুরতেও তো হবে। তো আজকে আমরা এসেছি এয়ারক্রাফট মিউজিয়াম, যেটা নিউটাউন পুলিশ স্টেশনের আশেপাশে। লোকেশনটা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, গুগল ম্যাপ লোকেশন যেটা। তো চলো আপাতত ভেতরে ঢুকি। খুব বেশি টাইম হাতে নেই, কারণ মিউজিয়ামটা কিছুক্ষণের মধ্যেই বন্ধ হবে। 7:30 মনে হয় গেট ক্লোজিং টাইম। তো চলো আপাতত ঢুকি, তারপর তোমাদের বাকি সব কিছু শেয়ার করছি, ভেতরের ব্যাপার স্যাপারগুলো। সো আমরা আপাতত এয়ারক্রাফট মিউজিয়ামের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি গাইজ। তো তোমরা জাস্ট বাসটার অবস্থা একটুখানি দেখো, মানে এটা কি হয়েছে আমি জানি না, মানে কি লেভেলের অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাই। বাসটার অবস্থাটা সুস্থভাবে থাকলেই হলো, বল সেটাই কি যে হয়েছে ভগবান জানে। মানে খুব খারাপ লাগলো দেখে, রীতিমতো ভয় লেগে যাচ্ছে। কিছু বলার নেই, চলো যাই মিউজিয়ামের দিকে যাই। তো তোমাদের যেরকম বললাম যে এয়ারক্রাফট মিউজিয়ামে আমরা এসেছি। দেখো, লোকে সকালবেলা আসে, সকালে শ্যুট করে। আমরা সকালে আসিনি, রাতে এসেছি। এটাই আমাদের চ্যানেলের বৈশিষ্ট্য, কারণ আমরা সবসময় লেট। সেটা তোমরা যারা আমাদের ভিউয়ার্স তারা ভালো মতো জানো। তো যাই হোক, আর ফালতু কথা বলবো না। তো এয়ারক্রাফট মিউজিয়ামে আমরা ঢুকে পড়েছি। তো ওকে আমি একটু বলবো যতটা দেখানো যায় একটু প্লেনটার দিকে দেখিয়ে নিতে। সো তোমরা তো দেখতেই পাচ্ছ, এখানে একটা বড় সড়ো প্লেন দাঁড় করানো রয়েছে, আর নিচে কিন্তু রানওয়ে, যেটা আমরা জানি আর কি প্লেনের রানওয়ে থাকে। তো সেটাই রানওয়ে নিচে, আর এটা হচ্ছে প্লেনটা। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা প্লেনের দুখানা বড় বড় পাখা, যেটাকে প্রপেলার উইংস বা প্রপেলার বলা হয়। তো চলো এবার প্লেনটার, আমার তো মনে হয় প্লেনটার ভেতরেই যা জিনিসপত্র মেন তাই হবে। তাই হবে কি রে, আমরা ইউটিউবে ভিডিও করছি, আমাদের প্রফেশনাল হতে হবে, তাই না? তা আমরা তো প্রফেশনাল নই, হতে তো হবে না, নইলে তো এরা সাবস্ক্রাইবার আমাদের বাড়বে না, এরা সাবস্ক্রাইবও করবে না। তো চলো, আমার তো মনে হয় যতদূর প্লেনের মানে মেন জিনিসগুলো সব প্লেনটার ভেতরে গিয়ে দেখতে হবে আমাদেরকে, বাইরে দিয়ে তো এই দেখা যাচ্ছে। গাইস, আমরা যেখানে ব্লান্ডার সেখানে, মানে অ্যাজ ইউজুয়াল, মানে আমরা যেখানে ব্লান্ডার সেখানে বলাটা হয়তো ভুল। মানে অ্যাকচুয়ালি ভেতরে না কোনো ফটোগ্রাফি বা বলো যে কোনো ভিডিও অ্যালাউড না, তো ভেতরটা দেখাতে পারিনি। বাট অনুভূতিটাই জাস্ট আলাদা। মানে আমি তুই ওপরটা একটু দেখা, প্লেনটার ওখানটা ট্রান্সপারেন্ট পুরো, বাট হালকা হালকা বোঝা যাচ্ছে। এই দুঃখের বিষয় একটাই, তোমাদেরকে ভেতরটা দেখাতে পারিনি ভিডিওতে। ওইগুলো মানে যে প্লেনের চাকাগুলো মানে কতটা বড় সামনে দিয়ে, মানে লিটারালি নিজেরই লাগছে কোনো প্লেনের সামনে বা এয়ারপোর্টের কাছে চলে এসেছি। দারুণ লাগছে কিন্তু, আর এখান দিয়ে কিছুটা দেখাও যাচ্ছে ভেতরটা। তো তোমরা এসে কিন্তু এনজয় করতে পারো। আর দেখতে পাচ্ছ বাচ্চা টাচ্চা সবাই কিন্তু খুব এই পার্কটাকে এনজয় করছে, জিনিসটা খুবই ইউনিক। সো ওটা হচ্ছে গাইস এন্ট্রি পয়েন্ট, মানে আমরা তো ঢুকেছিলাম ওখান দিয়ে, আর এই দিকেরটা হচ্ছে এক্সিট পয়েন্ট। বাচ্চাগুলো এত এসে এনজয় করছে না, নিজের এত ভালো লাগছে। মানে প্রতিটা বাচ্চা এসে বলছে মানে দারুণ লাগছে, দারুণ জায়গা। মানে এগুলো শুনে আমাদেরও সেরকমই একটা আর কি ব্যাপার, যে ফার্স্ট টাইম এসে সত্যি খুব ভালো এনজয় করছি। তোমরা অবশ্যই কিন্তু এসো। তো চলো সামনে দেখতে থাকি। রাতের ভিউতে, মানে রাত্রিবেলা এই যে হালকা হালকা লাইটস পড়েছে প্লেনটায়, মানে সিরিয়াসলি বলছি এত সুন্দর লাগছে। আর আমি তো বলবো একবার মানে ভিজিট করো তোমরা, মাস্ট এটা। কারণ কেউ যদি জানতে চাও যে প্লেনের ভেতর মানে ফাইটার প্লেনের ভেতর কীরকম হয়, অবশ্যই কিন্তু এখানে এসে তোমরা দেখো। মানে মনে হবে না লাইক যেন ওটার ভেতরেই তোমরা চলে এসছো। আর সত্যি খুবই দারুণ করেছে, মানে অল্প একটা স্পেসের ভেতর এত সুন্দর যে একটা জিনিস মানে অর্গানাইজ করা যায়, সেটা মানে ভাবনার বাইরে। আর সত্যিই খুব ভালো লাগবে। আর এখানে বাচ্চাদেরও বিভিন্ন রকম ছোটো ছোটো মানে খেলার জায়গা আছে, ছোটো ছোটো প্লেন টাইপের করেই। তো আশা করি তোমরা ভিডিওতে সেটা বুঝতে পারছো। হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলতে পারি, তোমরা একটু লাইট থাকাকালীন এসো, আরও ভালো। মানে লাইটটা থাকবে, সেই টাইমটাও এনজয় করতে পারবে। আবার যখন একটু ইভিনিং হয়ে যাবে, এরকম লাইটটা মানে নর্মাল লাইটগুলো মানে অন হয়ে যাবে, সেই টাইমটাও তোমরা এনজয় করতে পারবে। তো আমাদের তো বেশ ভালোই কাটছে। 14 ফেব্রুয়ারিটা ভালো জায়গায় চুজ করেছি। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে যতটা পারছি আমি চেষ্টা করছি দেখানোর, বোঝানোর। আর অবশ্যই কিন্তু একবার ঘুরে যেও। একটা আলাদা রকম ফিলিংস বা অন্যরকম যদি কিছু মানে কেউ এনজয় করতে চায়, ডেফিনেটলি এখানে আসা উচিত। আর আরেকটা কথা বলে নিই, এটা যে টিকিট, এটা হচ্ছে প্রাইস 30 রুপিস। আর এটা ওপেন হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়ামটা লাইক ওই 11টা থেকে, আর তোমার হচ্ছে ক্লোজ হচ্ছে 7:30 অবধি। আর মোস্ট প্রবাবলি মানডে বন্ধ।
ঠিক আছে, এভরিডে খোলা থাকে। সব ডিটেলসটা আমরা ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে নেবো। এই হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়ামটা, মোটামুটি লাইভ তো দেখতে পাচ্ছ, মুখে পড়ছে নিচে পুরো রানওয়েতে যেমন দেখালাম। তার আগে যে তুই পাগলামিটা করছিস সেটাও কিন্তু ভিডিওতে আমি নিয়েছি। যাই হোক, এই হচ্ছে প্লেনের লেজটা, ওকে। আর এখানে টায়ার ফায়ার দিয়ে কিছু একটা বানানো আছে মনে হয়, এই জন্যই বাঙালি প্লেনেরও লেজ বার করছে, সেটা ভাব। সেটাই, মানে প্লেনের এন্ডিং পয়েন্ট যেটা আর কি। এইটা হচ্ছে টায়ারগুলো। তো আপাতত আমি যতটা পাচ্ছি তোমাদের দেখাচ্ছি, কারণ লাইটটা এখানে একটু কম তো। তো আপাতত এছাড়া কিছু নেই। দেখো, এয়ারক্রাফট মিউজিয়ামে ঢুকলে এয়ারক্রাফট বলতে আমরা যেটা বুঝি প্লেন ছাড়া কিছু নেই। আছে বলতে সাইডে বাচ্চাদের খেলার জায়গা, একটা ছোটো পার্ক মতো, সেটাও প্লেন। আর মোটামুটি ডেকোরেশন খুব খারাপ নয়, মানে মোটামুটি তোমাদের 1 ঘন্টা মতো লাগবে পুরো ব্যাপারটাকে কভার করতে, ওকে। তো চলো এই অবধি মোটামুটি তো চলো এবার ভিডিওটাকে এন্ড করার টাইম এসে গেছে। চলো ভিডিওর এন্ড স্ক্রিনে যাই আমরা। সো গাইস, ফাইনালি ভিডিওর একদম শেষ পর্যায়ে ঘুরে বেশ ভালো লাগলো। আমরা ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স, এই প্রথমবার এলাম। হ্যাঁ, 1 ঘন্টা 10-15 মিনিট ছিলাম। খুব ভালো লাগলো, জায়গাটা শান্ত, আর সবথেকে বড় কথা নিট অ্যান্ড ক্লিন। আর সবাই এসে অলরেডি দেখেছো বাসি মানে বেরিয়ে ভিডিও শেষ, এয়ারক্রাফট মিউজিয়ামের দিনটাও শেষ, 14ই ফেব্রুয়ারিও শেষ। তো এই হলো ব্যাপার। তোমরা অবশ্যই এসে একবার ঘুরে যেও। আর এই যে বললাম, একটু দিনে আলো থাকতে থাকতে এরকম টাইমে এসো, আবার নাইটটাও এনজয় করো, দিনের ভিউটা এনজয় করো। মনে হয় ভালো লাগবে। আরেকদিন দিনের বেলা আসতে হবে, মানে আমাদেরকেও যাতে ভালো মতো ব্যাপারটাকে বুঝতে পারি। তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে কি করতে হবে যেন লাইক করতে হবে, যদি ভালো লাগে অবশ্যই। জোর করে বলছি না, করো বলে। হ্যাঁ, একদম কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা ভালো লাগছে কি খারাপ লাগছে, কিছুই তো বলো না গো। মানে কি রকম একটা ব্যাপার। ওই যে দেখো, আমরা দুজনেই আছি একমাত্র, ওই জন্য ঘুরে যাচ্ছে। চলো, আর বেশি কথা বলা যাবে না। চলো, টাটা। বাসির আওয়াজ শুনতে শুনতে ওদের কানে তালা লেগে যাবে। আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। টাটা টাটা। আমাকে দেখাবে চলছে তো। ও আরে, তো ভালো ক্যামেরা চলছে না। যাই হোক, তো এই দেখতে পাচ্ছ, একটা কথা আসবে নাকি আবার চিৎকার করে। এখন কেন টাটা? সেটাই, ভিডিও শেষে টাটা করবো। চলো ঢুকে যাই।